হাঁটতেছি শ্রীমঙ্গলকে সৌন্দর্যে ঘিরে রাখা সবুজ গালিচায় মোড়ানো চায়ের বাগানে। চা বাগান মানেই সবুজের সমারোহ, প্রকৃতির এক ভিন্ন সৌন্দর্য। সারি সারি চায়ের গাছের মাঝখানে নীরব পথ ধরে হাঁটলে মন ভরে যায় প্রশান্তিতে। একজন চা শ্রমিকের কার্যদক্ষতা এবং নিপুণ হাতে ফুটে ওঠে একটি চা গাছের সৌন্দর্য। অক্লান্ত পরিশ্রমে সাজানো এই চা বাগান শুধু চা উৎপাদনের কেন্দ্র নয়, ভ্রমণ পিপাসুদের জন্য এক আকর্ষণীয় স্থান। এখানকার স্নিগ্ধ বাতাস যে কাউকে মুগ্ধ করে রাখবে। চা বাগানের সবুজ চাদর যেন প্রকৃতির এক শান্ত আশ্রয়। হালকা বাতাসে দুলতে থাকা পাতার মিষ্টি শব্দ মনকে করে প্রশান্ত। ভ্রমণকারীর চোখে চা বাগান কেবল ফসল নয়, এটি একটি সৌন্দর্যের মহাকাব্য।